ফুল প্লেটের কোনো সিস্টেম নেই এখানে, ঠিক আছে, টোটালটাই হাফ। এবার এটা কি হচ্ছে ভাগাড়ের মাংস? হে গাইস, সায়ান্নলুক চ্যানেলে আপনাদের স্বাগতম। দাঁড়ায় নতুন ভিডিওতে আবারও চলে এলাম। তো এখন দাঁড়িয়েছে কিন্তু দমদম ক্যান্টনমেন্টের ঠিক 2 আর 3 নম্বর প্ল্যাটফর্মের পিন্টু দাস সেই ফেমাস মোমো সেন্টারে। তো এই যে পিন্টু দা তো চলে এসছে এখন আমার সামনে, দেখতে পাচ্ছ। তো আজকে কিন্তু আমি এখান থেকে 39 টাকার ফ্রাইড রাইস আর চিলি চিকেন কম্বোটাকে ট্রাই করে নেব, আর হচ্ছে মাত্র 40 টাকায় কিন্তু চিকেন বিরিয়ানি ট্রাই করে নেব। আর হচ্ছে কী করে দিতে পারছে এত কম দামে, সেটাও মানে আমি জেনে নেব তার থেকে, পিন্টু দার থেকে। যারা যারা চ্যানেল নতুন আছো এক্ষুনি গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইবটা করলে কিন্তু ভালো লাগে। তো চলো। তো গাইস এখন কিন্তু হচ্ছে আমাদের সামনে চলে এসেছে পিন্টু দা, সে হচ্ছে দমদম ক্যান্টনমেন্টের ফেমাস পিন্টু দা। তোমরা আছো বলে আমি আছি। তুমি এত মানে কম দামে হচ্ছে কি করে দিতে পারছো? দেখো এখানে ম্যাক্সিমামটাই আসে না আমার মেয়ের বয়সে, ঠিক আছে, মানে মেয়ে ছেলের বয়সে। আমার মেয়ের বয়স হচ্ছে 20 বছর, ঠিক আছে। ও যখন স্কুলে যায় না, ওকে আমি 50 টাকা গাড়ি ভাড়া দিই, ঠিক আছে। দাও এটা আমাকে দাও, এটা আমি ধরে রাখি। ও আমাকে 50 টাকা আমি গাড়ি ভাড়া দিই, এখানে না। এবার আমি ওর যেতে আসতে ধরো মানে 10 টাকা অটোতে, 10 টাকা 20 টাকা খরচা হয়ে যায়। এবার বাঁচে 30 টাকা, ওর বাজেট কিন্তু 30 টাকার মধ্যেই ও খায়। সেই হিসাবে দেখে জিনিসটা রাখা, এটা মানে সবাই যেন অ্যাফোর্ড করতে পারবে, ঠিক আছে। মানে টোটাল জিনিস আমাকে ফ্রাইড রাইস হোক, বিরিয়ানি যেটা চালু করেছি ধরো 50 টাকায় করেছি, ঠিক আছে। 50-এর মধ্যেও কিন্তু আমি এক্সট্রা করে একটা ডিম দিয়ে দিচ্ছি, মানে এক চিকেন বিরিয়ানি 50, মানে একটা চিকেন থাকবে, একটা ডিম থাকবে, আর একটা মিনিমাম একটা মানে এক চিকেন বিরিয়ানি যদি একটা আমি দোকানটা দেখি, মানে যেটা হাজি ফাজি বিরিয়ানিগুলো আছে রাস্তাঘাটে, না 80 টাকা 90 টাকা হয় ওই লেভেল, ওইটাই। হ্যাঁ, আমরা কিন্তু হচ্ছে সবার মুখে এদিক ওদিক থেকে শুনে থাকি এই দোকানটা হচ্ছে কম দামে পাওয়া যায় বিরিয়ানিটা। 40 টাকা চিকেন বিরিয়ানি কি করে দেয়? এটা কি হচ্ছে ভাগাড়ের মাংস? না না না, কখনোই না। এখানে মানে কোয়ান্টিটিটা কমই দেয়, পেট ভরার মতো। তোমরা হচ্ছে স্কুলে যখন মানে টিফিনটা খাবে, তখন কিন্তু এখানে এসে নিশ্চয়ই ট্রাই করে দেখতে পারো একবার। ক্যান্টনমেন্টের পাশে আশেপাশে যত স্কুল আছে, এখানে এসে তুমি ট্রাই করে দেখতে পারো, নাকি পিন্টুদা? তো পিন্টুদার সাথে তো কথা বলে খুবই ভালো লাগলো। তো এখন আমি এই দোকান থেকে এই জিনিসগুলো ট্রাই করে দেখে নেব।
কিন্তু হচ্ছে নিয়ে চলে এসেছি। এই দেখে নাও, চিকেন আছে 3 পিস, আর এখানে আছে হচ্ছে রাইস, ঠিক আছে, ফ্রাইড রাইস, আর এটা দিয়ে দিয়েছে একটা ডিম ওপর দিয়ে। এটার দাম মাত্র 39 টাকায় পাচ্ছি আমরা, কম্বো। তো এটা একমাত্র পিন্টুদার দোকানেই আসলে সম্ভব, আর কোথাও কিন্তু সম্ভব না, পিন্টুদার দোকানে আসলেই সম্ভব। তো এখন আমি এটাকে ট্রাই করে নেব। তো এরম করে রাইসটাকে ফার্স্টে ট্রাই করে নিই। কি বলবো, রাইস একবারে পারফেক্ট রাইস, খুব সুস্বাদু। কি বলবো, রাইসের সাথে গ্রেভি দিয়ে মাখামাখি করে একটা বাইট নেওয়া যায়। তো গাইস, গ্রেভিটা খুব মানে স্পাইসি। তো গাইস, এবার আমি এটা হচ্ছে চিকেনটাকে ট্রাই করে নেব। সো গাইস, বাঙালির ছেলে হাতই লাগিয়ে খাচ্ছি। তো চিকেনটা আমি ভেঙে নিলাম, চিকেনের মধ্যে দেখি, ও মাই গড, বড় মাংস, আর হচ্ছে কোটিংটা খুব পাতলা। কিন্তু এটা একমাত্র পিন্টুদার দোকানে আসলেই সম্ভব হতে পারে নাকি, তার জন্য কিন্তু এসছি খাচ্ছি। তো এরম করে চিকেনটা শুধু শুধু একটু খাওয়া যাক। ফাটাফাটি গাইস, করে যে চিকেন আর রাইসটা নিয়ে এরম করে খাওয়া যাক। চিলি চিকেনটা কি বলবো, এত মানে স্পাইসি, কি বলবো, হেভি, খুব সুস্বাদু। তো চলো, নেক্সট আইটেমটা আমাদের আসতে চলেছে বিরিয়ানি। তো বিরিয়ানিটাতে আসছি। সো গাইস, এবার কিন্তু মাত্র 40 টাকায় চিকেন বিরিয়ানিটা নিয়ে চলে এসেছি। এই যে চিকেন বিরিয়ানি, আমি দেখিয়ে নিতে বলছি। এরকম ঝুরঝুরে রাইস দিয়ে দিয়েছে। এখানে কিন্তু হচ্ছে সব রকম রাইসই আছে, সব রকম কালারের রাইস যেমন বিরিয়ানিতে থাকে। আর এরকম সাজে চিকেন দিয়ে দিয়েছে 40 টাকায়, মানে সেরকম। তো হচ্ছে 40 টাকায়, মানে এটা হচ্ছে কত গ্রাম হতে পারে, এটা হচ্ছে মিনিমাম এই 50 গ্রামের চিকেন হবে। 50 গ্রামের চিকেন দিয়ে দিয়েছে। আর এই ভেতর থেকে আলুটা উকি মারছে, দেখে নিতে বলছি। ও, তো আলুটা কিন্তু একবারে নতুন বইয়ের গালের মতো নরম আলুটা। ও, একবারে জমে ক্ষীর আলুটা। এই দেখো, গলে গেল। আর ওই চিকেনটা, এই যে চিকেনটা এরকম সফট। তো আমরা কিন্তু হচ্ছে 40 টাকার কী পাবো, আমরা যে বিরিয়ানি পাচ্ছি, বিরিয়ানির মধ্যে যেটা থাকে আর কি, চিকেন, আলু, রাইস, বিরিয়ানি। তো গাইস, এখন আমি এরম করে শুধু শুধু রাইসটা একটু ট্রাই করে নেব। কেওড়া জল, গোলাপ জল, মিঠা, তো সব কিছু একবারে মানে পারফেক্ট আছে, সব কিছু পারফেক্ট। তো এবার একটু আলুর সাথে এরম করে রাইস নিয়ে খাওয়া যাক। $40 টাকা বলে ভালো খেতে না বলবো না, খুবই ভালো খেতে, বিরিয়ানির মতনই খেতে, বিরিয়ানি যেমন খেতে হয় তেমনই খেতে। তো আমরা তো এর আগে দেখে নিয়েছিলাম বিরাটির কাকার বিরিয়ানি, মাত্র 60 টাকায় পাওয়া যায়। সে ওই কাকা হচ্ছে দমদমের ফেমাস কাকা ছিল। তো ওই বিরাটির কাকার বিরিয়ানির থেকে অবভিয়াসলি ভালো খেতে, 40 টাকা দিচ্ছে, ভালো খেতে। কাকার বিরিয়ানি একটু মানে ঝোল ঝোল টাইপের হয়ে যায়, রিচ রিচ। তো হচ্ছে এই বিরিয়ানিটা একটুখানি মানে না জুসি না, এই বিরিয়ানিটা মানে ড্রাই টাইপের আছে। তো এবার একটু আমি চিকেনের সাথে এরম করে রাইস নিয়ে খেয়ে নেব। বিরিয়ানিটা হচ্ছে হেভি সুস্বাদু, হেভি সুস্বাদু। আমি হচ্ছে বিরিয়ানি খেলে যেটা মানে করে থাকি, সব ভিডিওতেই করে থাকি বিরিয়ানি খাওয়ার ভিডিওগুলো। তো এটা হচ্ছে আলু, এটা হচ্ছে চিকেন, আর এটা হচ্ছে রাইস। একসঙ্গে একটা বিগ বাইট নেওয়া যাক।
মুখে গিয়ে বোমের মতো ফেটে গেল, কি বলবো গাই। ও অসাধারণ। কি মামু, লোভ লাগছে? লোভ লাগলে কিছু করার নাই, এখানে এসে ট্রাই করে দেখতে হবে। তো গাইস পুরো খাওয়া দাওয়াটা শেষ করে শেষ কথায় আসছি। সো গাইস তোমরা যদি ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকো, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও, আর বেশি বেশি করে কিন্তু শেয়ার করে দাও। আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু টিপতে ভুলবে না, তাহলেই আপনাদের কাছে অল ভিডিও নোটিফিকেশনটা পৌঁছে যাবে।